আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমটেকের নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এমটেকের আজকের এপিসোডে 8D সাউন্ড ইফেক্ট কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে আজকে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, ইউটিউবে 8D সংস লিখে সার্চ করলে আপনারা অনেক 8D সং পেয়ে যাবেন এবং সেটার মজা কী জিনিস আপনারা হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করলেই বুঝতে পারবেন। আজকে যে ইফেক্টটি নিয়ে কথা বলবো সেটি মিক্সিং করতে হলে অবশ্যই হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করতে হবে, আর তা না হলে আপনারা এই ইফেক্টটির কিছুই বুঝবেন না। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার একটা ট্র্যাক। এটা আমি প্রথমেই ট্র্যাক নাম্বার 1-এ অথবা যে কোনো একটা ট্র্যাকে আমি দিয়ে নেব। এটা আমি 1-এ দিয়ে দিলাম এবং এখানে 1-এ প্রথমে আমি একটা ইফেক্ট এখান থেকে নেব। এটা হচ্ছে এমবিও অরবিট। এই সফটওয়্যারটি আলাদাভাবে ইনস্টল করে নিতে হবে। তো বন্ধুরা, যাদের এই ইফেক্টটি নেই তারা আমার মাধ্যমে এই সফটওয়্যারটি সংগ্রহ করতে পারেন এবং কিছু শর্তের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে আমি ফার্স্ট টাইম অরবিটটি নেওয়ার পরে এখানে নিচে নিয়ে নেব একটা লিমিটার নিয়ে নেব। এখানে লিমিটারের পরে আমরা একটা ইকুয়ালাইজার নিয়ে নিতে পারি। তো বন্ধুরা, আমরা এখানে খেয়াল রাখতে হবে, আমরা প্রথমে নিয়েছি এমবিও অরবিট এবং দ্বিতীয়ত নিয়েছি আমি এখানে ফ্রুটি লিমিটার এবং তৃতীয়ত নিয়েছি আমি এখানে প্যারামেটিক ইকো, মানে একটা ইকুয়ালাইজার, এই ইকুয়ালাইজারটা, এবং চতুর্থতে আমি একটা রিভার্ব 2 এখানে নিয়ে নেব, যেহেতু এখানে কিছুটা রিভার্ব ইউজ করার প্রয়োজন। মূলত 8D সাউন্ডটা হচ্ছে এক ধরনের প্যানিং। আপনি যখন হেডফোন ব্যবহার করবেন তখনই আপনার মনে হবে আপনার চতুর্দিকে অডিওটা ঘুরতেছে। এটাই হচ্ছে 8D ইফেক্ট। তো এটা বুঝতে হলে অবশ্যই আপনাকে হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করতেই হবে। তো বন্ধুরা, আমি এখন কাজে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি এখানে রিভার্বটাকে সেটিংস করে নিচ্ছি। তো বন্ধুরা, তারপর রিভার্বের পরে আরেকটা লিমিটার নিয়ে নেব এখানে। তো আমরা এখানে প্রথমে নিয়েছি এমবিও অরবিট, তারপর ফ্রুটি লিমিটার, ফ্রুটি প্যারামেটিক ইকো এবং ফ্রুটি রিভার্ব 2, আর তারপরে নিয়ে নিচ্ছি একটা ফ্রুটি লিমিটার। ঠিক আছে, আমাদের এখানে ইফেক্টে নেওয়ার পালা শেষ। এবার আমরা রিভার্বে প্রেস করে রিভার্বটাকে আমরা একটু সেটিংস করে নেব। যেমন এখানে আমি ফার্স্ট টাইম ওয়েটটাকে একদম বাড়িয়ে দিলাম। ঠিক আছে, প্রায় এখানে 80-90% দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে ইআরটাকে একটু বাড়িয়ে নেব। তারপরে আমরা ডিটেকশনটা একটু বাড়িয়ে দেব, হালকা বাড়িয়ে দেব, এবং এলকারটাকে আমরা একটু বাড়িয়ে দেব, একটু বেগুনি কালার যাতে এটাতে ধারণ করে, এবং আমরা সাইজটাকে একটু বাড়িয়ে দেব। তারপরে এখানে আমরা টেম্পোতে প্রেস করে ডিলেটাকে আমরা এক স্টেপ দিয়ে দেব। এটা একটা স্টেপ আছে, আপনি যখন এটাতে ঘোরাবেন তখন বুঝতে পারবেন। তো আমাদের এখানে মোটামুটি ইফেক্ট দেওয়া অনেকটাই শেষ। এখন আমি জাস্ট একটু টেস্ট করব যে অডিওটার রিভার্বটা ঠিকঠাক মতো আছে কিনা। বিদায় বেলা। তো বন্ধুরা, এখানে রিভার্বটা অবশ্যই বেশি আছে, কিন্তু এটাকে আমি কন্ট্রোল করব, যার জন্য প্রথমে আমি এখানে অরবিটের নিচে যে লিমিটারটা আছে এটা থেকে আমরা গেইনটাকে একটু কমিয়ে নেব। তারপরে আমরা প্যারামেটিক ইকুয়ালাইজারে গিয়ে একটু এখানে হাই ফ্রিকোয়েন্সিটাকে একটু আপ করে দেব, সামান্য আপ করে দেব। এটা হচ্ছে আপনার গানের উপর নির্ভর করবে, এটা অনেকটা আপনার গানের উপর নির্ভর করবে, আমি এখানে তেমন বাড়ালাম না। তো বন্ধুরা, এখানে আমি রিভার্বটাকে একটু শুনে চেঞ্জ করে নিচ্ছি যাতে রিভার্বটা একটু বেশি না হয়ে যায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও। তো বন্ধুরা, এখন মোটামুটি রিভার্বটা অনেকটাই কন্ট্রোলে আছে, আর এটা হচ্ছে সর্বশেষ লিমিটটা। এখানে আমরা গেইনটাকে একদম সর্বশেষ মাস্টারিং, যেটাকে মাস্টার লিমিট আমি এখন বলতে পারি, যেহেতু এটা সবার শেষে, মানে সবগুলো ইফেক্ট হয়ে লিমিটারটা যুক্ত হয়েছে। এখানে কিছুটা কন্ট্রোল করব। তার আগে আমরা এখন চলে যাচ্ছি প্রথম যে এমবিও অরবিটটা, এটাতে আমরা চলে যাচ্ছি। এটার কাজে হচ্ছে মূলত আপনার যেমন এখানে ফ্রন্ট সাইড, রাইট সাইড, হ্যাঁ, তারপর ব্যাক সাইড, লেফট সাইড, হ্যাঁ, এটা ঘুরবে। যখন আপনি
অডিওটা শুনবেন তখন মনে হচ্ছে যে আপনার ব্যাক সাইডে চলে আসলো, তারপর এটা যখন লেফট সাইডে চলে আসলো তখন আপনার লেফট সাইড, হ্যাঁ, বাম পাশে চলে আসলো। তারপরে এখানে ফ্রন্ট সাইড হচ্ছে আপনার সামনের সাইড, মুখামুখি সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর রাইট সাইড হচ্ছে ডাইন সাইড। আমরা এখানে একটা লেখা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে এজিমাথ লেখা আছে সম্ভবত। এটাকে আমরা প্যানিং করার সিস্টেমটা দেখব। যেহেতু এমবিও এই সফটওয়্যারটি এফএল স্টুডিওর কোনো ডিফল্ট কোনো প্লাগইন নয়, যার জন্য এখানে আমরা এই ডটটা থেকে আমরা কোনো অপশন খুঁজে পাচ্ছি না। এটা যে আমরা প্যানিং করব, হ্যাঁ, অটোমেশন করব, সেটার জন্য আমরা এখানে কোনো অপশন পাচ্ছি না। তার জন্য আমাকে যেতে হবে, এখানে চলে যাব। এখানে হচ্ছে আপনার প্রজেক্টের যেই ফাইলগুলো থাকবে এখানে। তো বন্ধুরা, এখানে আমি প্রথমেই দেখতে পাচ্ছি কারেন্ট প্রজেক্ট, তারপর হচ্ছে হিস্টোরি, প্যাটার্ন এবং ইফেক্ট। আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্টে গিয়ে দেখব আমরা প্রথমে এই অরবিটটাকে একটা ক্লিক করে নেব। তারপরে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে এমবিও অরবিট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এই যে আপনি যেটাকে কন্ট্রোল করতে যাচ্ছেন সেটা এখানে দেখাচ্ছে যে ফন্ট, হ্যাঁ, এই যে ফ্রন্ট সাইড, রাইট সাইড, ব্যাক সাইড, লেফট সাইড, হ্যাঁ, এটা হচ্ছে এটা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটাকে আপনি মুভ করবেন, ঠিক আছে। একটু ঝামেলা হতে পারে, একটু কয়েকবার ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা এইচডি সাউন্ড তৈরি করতে সক্ষম হবেন। আমি যথেষ্ট বোঝানোর চেষ্টা করছি, আপনারাও বুঝবেন আশা করি। আমরা এই অরবিটটাকে ক্লিক করে এখানে এই যে মাউসটাকে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে এখানে ক্রিয়েট অটোমেশন ক্লিপ এখানে দেওয়া আছে। এই ক্রিয়েট অটোমেশন ক্লিপটাকে দেওয়ার পরে আমরা এগুলোকে সব কেটে দেব। আমরা এখানে চাইলে অরবিট থেকে আমরা একটু ক্লিয়ারিটিটা একটু বাড়িয়ে নিতে পারি, হ্যাঁ, টোটাল দিয়ে দিলাম অ্যাভারেজ। আর এখানে এই যে হোয়াইটটাকে একটু ঢাল করে দেব। এটা হচ্ছে আপনার একটু স্টেরিও ভাবটাকে রাখবে। আর যদি একেবারে 0 দিয়ে দেন তাহলে কিন্তু একদম মনো হয়ে যাবে সাউন্ডটা, ঠিক আছে। আপনি যেহেতু একটু স্টেরিও রাখতে যাচ্ছেন, যার জন্য একটু বাড়িয়ে নিতে পারেন। আচ্ছা, এগুলো আপাতত কেটে দেব। আমরা এমবিও অরবিটের যে অটোমেশনটা আমি এখান থেকে নিয়েছি, যেটা থেকে আমরা কন্ট্রোল করতে পারবো, সেটা আমি নিয়েছি। এখন এটাকে আমরা ছোট করে দেবো। যে লাস্ট পজিশনে গিয়ে এখানে একটা অপশন দেখতে পাবেন, এটাকে ছোট করে দেব, আমরা একদম ছোট করে দেব এবং আমরা এটাকে উপর দিয়ে দেব, একদম উপরে থাকবে। আমাদের এই সুতোটাকে আমরা প্রথমে ডাউন করে দিয়েছি এবং লাস্টেরটা হচ্ছে আপ করে দিয়েছি এখানে, এবং এটাকে আমরা কপি করব। এখন আমরা কপি করে এখানে কন্ট্রোল ধরে বি প্রেস করতে হবে, কন্ট্রোল বি, CTRL এবং বি, এটাকে আপনার প্রেস করবেন। দেখবেন যে সেম জিনিসটাই আপনি কয়েকবার কপি হচ্ছে, পেস্ট হচ্ছে, কপি হয়ে পেস্ট হয়ে যাচ্ছে, এবং একদম শেষ পর্যন্ত দিয়ে রাখবেন, একদম শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এই ইফেক্টটি কেমন কাজ করছে সেটি আমি এখন প্লে করে শোনাচ্ছি। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি। শূন্য
ধুলায় বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিরে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিরে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলায় বেলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে ফেলে সেই মহা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি। শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল।